আসসালামু আলাইকুম। পোল্ট্রি ফার্ম টেকনিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমাদের গাম্বুরার দ্বিতীয় ভ্যাকসিন। তো ভ্যাকসিন কিভাবে মিক্সড করতে হয় সে বিষয়ে তো আপনাদের সঙ্গে পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছি। তো আজকে মূলত কথা বলবো যে ভ্যাকসিন এর পরবর্তীতে কি ওষুধ দিবেন অথবা ভ্যাকসিনের পূর্বে কোন ওষুধ দিতে হবে, ভ্যাকসিনকে কেন্দ্র করে এক কথায় কি ওষুধ প্রয়োগ করতে হয়। তো ভ্যাকসিনকে কেন্দ্র করে মূলত ডাব্লিউএস দিতে হয়। ডাব্লিউএস এটা যে কোনো আর কি কোম্পানি ভেদে দিতে পারেন, যেমন রেনা ডাব্লিউএস, এরপরে মেগাভিট ডাব্লিউএক্স, এরপরে ফর্মুলা 1+। এ জাতীয় ডাব্লিউএস এক কথায় মাল্টিভিটামিন দিতে পারেন, অথবা ভিটামিন এডি থ্রি ই মাল্টিভিটামিন অথবা এডি3ই যে কোনো একটা। যদি মাল্টিভিটামিনগুলোর মধ্যে যদি ডাব্লিউএসের মধ্যে দেন, সেক্ষেত্রে দিতে হবে হচ্ছে 3 লিটার পানিতে 1 গ্রাম, আর কোম্পানি ভেদে এটা বাড়তেও পারে অথবা কমতেও পারে। এরপরে যদি কিনা এডি3 দেন, তাহলে সেটা দিতে হবে, এডি3ই দিলে সেটা দিতে হবে 3 লিটার পানিতে 1 ml করে দিতে হবে, যে কোনো এক বেলার পানিতে, হয়তো বা ভ্যাকসিন দেওয়ার পূর্বের পানিতে অথবা ভ্যাকসিন দেওয়ার পরের পানিতে। যদি ভ্যাকসিন দেওয়ার পূর্বের পানিতে দিতে চান, তাহলে ভ্যাকসিন দেওয়ার পরেও যেন 1-1.5 ঘন্টা পানি থাকে, এই পরিমাণ পানি দিতে হবে। মেগাবিট ডাব্লিউএস দিয়ে, এক কথায় ডাব্লিউএস মাল্টিভিটামিন দিয়ে, অথবা এডি3ই যে কোনো একটা দিয়ে 1 বেলার পানিতে। অথবা সেক্ষেত্রে বেশি ভালো হয় যদি ভ্যাকসিনটাকে পানির সঙ্গে মিশিয়ে খাওয়ান, সেক্ষেত্রে ভ্যাকসিন খাওয়ানোর পরে ওষুধ দিবেন। আর যদি ভ্যাকসিনটাকে মুরগির চোখে বা মুখে দেন, আমরা যেভাবে দিচ্ছি এভাবে করে দিলে সেই ক্ষেত্রে ভ্যাকসিন করার পূর্বেও দিতে পারেন, পরেও দিতে পারেন, যে কোনো একটা করলেই হবে। 1 বেলার পানিতে দিতে হবে এডি3ই অথবা আপনার মাল্টিভিটামিন ডাব্লিউএস, রেনা ডাব্লিউএস, মেগাবিট ডাব্লিউএস যে কোনোটা দিতে পারেন। তো এরপরেও আমরা বলবো যে ভ্যাকসিন সংক্রান্ত আমাদের পূর্বের কিছু ভিডিও রয়েছে। এরপরেও যদি আপনাদের ভ্যাকসিন সংক্রান্ত কোনো কিছু জানার থাকে, আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন, অথবা আমাদের সঙ্গে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। আমরা সে অনুযায়ী হয়তোবা নতুন করে আরেকটা ভিডিও তৈরি করে দেব। তো আমাদেরকে যে কোনো বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।